তো হাই ফ্রেন্ডস, আমি souvick আর ঘুরতে যাব, লং রাইডে যাব একদম। আর আমরা আছি এখন গোবিন্দ পেট্রোল পাম্পে। এই যে আমার গাড়িতে ফুল ট্যাঙ্ক পেট্রোল করে নিয়েছি। এরপরে আমাদের যাত্রাপালা স্টার্ট, বসলাম। তো যাত্রাপালা স্টার্ট হলো, তো ফুল ট্যাঙ্ক হয়ে গেছে, কিন্তু যাবো কোথায় সেটা তো বলা হয়নি। ওটা বলবো না, ওটা দেখতে থাকো, দেখতে দেখতে জানবো। তো এখন আছি আমরা খড়গপুর ঢোকার আগে। তো দেবরা টোল ট্যাক্স পেরিয়ে এলাম। দেখতেই পাচ্ছ আকাশের অবস্থা, ঘনমেঘগুলো একদম কালো হয়ে এসেছে। দাঁড়িয়ে আছি এখানে মাই গাড়ি, এবং সেই দিকে প্রীতম হিসু করতে গেছে। এই যে হেভি ঠান্ডা হাওয়া দিচ্ছিল, সেই জন্য দাঁড়ালাম, ভাবলাম বৃষ্টি আসবে। তো এই পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়েছি, বৃষ্টি হলে ঢুকে যাবো। তো রাস্তায় অসম্ভব বৃষ্টি, আমরা যাচ্ছি। তো রাস্তার ভিতরে গাড়ি জোরেও চালাতে পারছি না, আস্তে আস্তে চালাচ্ছি। এবং দেখতেই পাচ্ছ রাস্তা পুরো ভিজে। তো দেখা যাক কতদূর যেতে পারি, তারপর দেখা হচ্ছে। All access when I walk in the club, but only if I've been a guest listed. All access when I walk in the club, but only if I've been a guest listed. Walk in the club, walk in the club, walk in the club, walk in the club. তো জাস্ট খড়গপুর ছেড়ে এলাম। খড়গপুর ছেড়ে আসার পর আমরা যাব চৌরঙ্গি। চৌরঙ্গি থেকে দেন নেক্সট ডেস্টিনেশনে যাব। আমাদের ডেস্টিনেশনটা হচ্ছে টাটা ঘাটশিলা। তো এখানে দেখতেই পাচ্ছ আকাশে প্রচণ্ড মেঘ এবং বৃষ্টি নেমেছে, যার কারণে আমরা ঠিক করেছি যে রেনকোটটা পরে নেবো। তো রেনকোটটা পরে নিই, দেন নেক্সট রাইডে আবার যাব। রেনকোটটা পরে নিই। রেনকোট পরে আমি রেডি উইথ মাই ডালো বাইক। রেনকোট পরে রেডি হলাম অবশেষে। এবার যাত্রা শুরু, দেখা যাক কতটা ভালো করে যেতে পারি। আমাদের প্রীতম সেই দিকে তার হিসি রোগ ধরেছে, বেটা কতবার হিস করতে যাচ্ছে, কতবার। তো দেখা যাক কতদূর যেতে পারি। বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, সেই জন্য রেনকোট পরে নিলাম। সঙ্গে থাকো। পাশে একটা ছোট জঙ্গল আছে। এখন আমরা এসেছি শালিকা, ওই দূরে বোর্ড লাগানো আছে, ওই যে বোর্ড শালিকা। এর পরে লোদাসুরির জঙ্গল, বানানটা বারবার ভুল হয়ে যায়। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। লোদাসুরির জঙ্গলের আগে এসেছি, জাস্ট জঙ্গলটা স্টার্ট হয়েছে। অসম্ভব বৃষ্টি, দাঁড়িয়ে আছি। গাড়ি রোডের সেই পারে রাখা আছে, রোডের সেই পারে আমার গাড়ি, রোডের এই পারে এসে দাঁড়িয়ে আছি। জাস্ট লোদাসুলির জঙ্গল স্টার্ট হয়েছে, দেখেছো ওইদিকেও জঙ্গল, এবং ব্যাক সাইডটা যদি দেখাই এইদিকেও জঙ্গল। তো অসম্ভব বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। গাড়ি আমার দাঁড় করানো, জাস্ট দাঁড়িয়েছি একটু ছবি তুলবো বলে। খুব ভালো লাগছে, কিন্তু বৃষ্টিটা একটু প্রবলেম করছে। তো দেখা যাক কতদূর কি যেতে পারি, দেখা হচ্ছে। তো ফাইনালি অনেকটা পথ আসার পরে খুব খিদে পেয়েছে। জায়গাটার নাম কোপপাড়া, পিছন দিকে আছে টোলগেট। এই কোপপাড়া টোলগেটের পাশে কিছু খাওয়া বলে ঠিক করলাম, কিন্তু এখানে দোকানে সেরকম কিছু পাওয়া যায়নি। তো এই দাদুর দোকানে ডিমের অমলেট, চা, বিস্কুট এইসব পাওয়া যাবে। দাদু কেমন আছো? অমলেট কত করে? অমলেট, ডবল ডিমের অমলেট 40 টাকা, সিঙ্গেল ডিমের অমলেট 20 টাকা। তো দেখা যাক
অমলেট কেমন কি হয় খাই, চা খাই, খেয়ে তারপরে নেক্সট পথটা আবার যাব। ততক্ষণ সঙ্গে থাকো, লাইক কমেন্ট শেয়ার ভুললে চলবে না। তো এই হচ্ছে আমাদের খাবার আজকে সকালবেলা, ডিমের অমলেট, বিস্কুট, চা খাই, খেয়ে দিয়ে নেক্সট রাইডের পথে আমরা যাব। লেকে আমরা এসেছি, তো বুরুডি লেক, এটা বুরুডি লেকটা পাশে আছে, সামনে ওটা পাহাড় আছে, এইদিকে একটা পাহাড় আছে, আর ওই পাশটায় বুরুডি লেক আছে। দেখা যাচ্ছে দোকানের পিছন দিকে বুরুডি লেক আছে, আর এখানটায় ছোট মার্কেট আছে, মানে ছোট করে দোকান আছে, খাওয়ার দোকানই আছে বেশিরভাগ সব কটাই। আর দোকানগুলোতে কীরকম কী দাম খাবারের বা সেরকম কি পাওয়া যায় আমি এখনও দেখিনি, তো আমি দেখবো, ভিডিওতে থাকবে দোকানের কী কী খাবার পাওয়া যায়, খাবারের দাম কত, সব কিছুই দেব। তো এখানে একটা শোকেসেরও দোকান রয়েছে, শোপিস, ওটাতে দেখা যাক কী কী আছে, কী কী পাওয়া যায়। সব কটাই কাঠ দিয়ে তৈরি। I see the light inside you, brighter than the sky. বুরুডি লেকে পৌঁছালাম 200 কিলোমিটার বাইক রাইডিংয়ের পর। বাগনান থেকে বুরুডি লেক 200 কিলোমিটার। এখানে দেখার মতো আছে শুধু এই লেক, পিছন দিকে দেখতে পাচ্ছ, আমি ব্যাক ক্যামেরার ভিডিও আরও ভালো করে দেখবো। দূরে একটু পাহাড় আছে দুটো, এখানে চারিদিকটাই পাহাড় দিয়ে ঘেরা, আর এখানে রয়েছে পিছন দিকে লেক, পিছনে লেক রয়েছে, আর এই ধারটা পুরো পাথর দিয়ে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু ভীষণ গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. বাচ্চা থাকে, বাচ্চাদেরকে খুব ভালোবাসি। তিনটে বাচ্চা আছে, এদেরকে চকলেট থেকে 3জনকে চকলেট দেবো, এদের মুখের হাসি দেখতে খুব ভালো লাগে। টাটা। Burning the bridge that keeps us. I'm here and I'm feeling.
exaggerated, that's what you assume. ধারাগিরি ওয়াটারফলসের পথে পায়ে হেঁটে অবশেষে সঙ্গে রয়েছে ছোট্ট বন্ধু কমল মান্ডি। হাই বল ভাই, দেখাবি তো আমাদেরকে? আমাদেরকে কি দেখাবি জোরে বল। ধারাগিরি ফলস আমাদেরকে দেখাবে কমল মান্ডি, চলো এর সঙ্গে গিয়ে দেখা যাক। কিন্তু দারুণ জায়গা, খুব সুন্দর জায়গা, ঘন জঙ্গলে ছায়া, মাঝখান থেকে আবার একটা ছোট্ট সেতু মতো রয়েছে, নিচে দিয়ে হয়তো জল যায়। চো দেখা যাক, যাই। ওয়াটারফলসে চলে এসেছি, ওয়াটারফল দেখে নাও। এবং সিলিংটা অ্যামাজনে হচ্ছে, কারণ চারিপাশে একটু ঘুরিয়ে দেখাতে বলবো কেন অ্যামাজনে মনে হচ্ছে। দেখো পুরো গোটাটাই জঙ্গলে ভর্তি, পুরো গোটাটাই জঙ্গলে ভর্তি, এবং জঙ্গলটা বেশ ঘন জঙ্গল, চারিপাশে পাহাড়, মাঝখান থেকে ধারাগিরি ওয়াটারফল। চিনি অ্যামাজন 200 কিলোমিটার বাইক চালিয়েছে 700। জলটা ঝরঝর করে পড়ছে এবং জাস্ট সাউন্ডটা শোনো, কত সুন্দর সাউন্ড। তো অ্যাট লাস্ট আবার বুরুডি লেকের কাছে এলাম, সেই জায়গা, পুরনো জায়গা যেখানে প্রথমবার এসেছিলাম। হালকা হালকা বৃষ্টি আসছে, আমরা এখনো কিছু খাইনি, খাবো। তো এখানে খাবারও সেরকম কিছু এখন পাওয়া যাচ্ছে না, মাছ ভাত খেতে হবে, মাছ ভাতই একমাত্র অ্যাভেলেবেল রয়েছে। আর চিকেন খেতে গেলে প্রথম থেকে অর্ডার দিয়ে যেতে হবে। তো মাছ ভাতই আমরা খাবো, মাছ ভাত খাওয়ার পরে এখান থেকে বেরোবো, বাড়ির উদ্দেশ্যে এখান থেকে বেরোবো মাছ ভাতের পর। বুরুডি লেক, ধারাগিরি ওয়াটারফলস ঘুরে অবশেষে আমরা বাড়িতে যাব, বাড়ির পথে রওনা হব। রেনকোট পরে নিয়েছি, কারণ কি আকাশটা পুরোই মেঘলা, আর এদিকে পাহাড় রয়েছে, দেখেইছো, আর কিছু বলার নেই, মেঘ করেছে, সেই জন্য রেনকোট পরে নিয়েছি। তো লেটস ঘরের দিকে যাওয়া যাক, টাটা।